আসসালামু আলাইকুম। ভিলেজ এগ্রো পেজের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার মুরগির বয়স 5 দিন। 5 দিন বয়সে মুরগিকে কি কি ওষুধ দেব, খাবার দেব, পানি দেব দেখানোর চেষ্টা করব। দেখতে থাকেন। সর্বপ্রথম কাজ হচ্ছে পটগুলো আগে ভালো করে ধুয়ে নিতে হবে। পানি দিয়ে ভালো করে আগে ধুয়ে নেবেন। আমরা একটা ভিটামিন ব্যবহার করব, এই যে এটা এইচএস ভিটা প্লাস ভিটামিন বি1 বি2 বি6। সকাল আর রাতে, দুপুরে দেওয়া যাবে না, দুপুরে গরম, অতিরিক্ত গরম, এই জন্য দুপুরে এটা ব্যবহার করবো না, শুধু সকালে এবং রাতে। এটা আপনার 1 গ্রাম ভিটা প্লাস 1 লিটার পানিতে দিতে হবে। দেখেন, মুরগি যতটুকু পানি খাবে, ছোট বাচ্চা তো বেশি পানি খাবে না, অতটুকুই দেওয়ার চেষ্টা করবেন। অতিরিক্ত দিলে নষ্ট হয়ে যাবে, ওষুধগুলো নষ্ট হবে। সুতরাং যেটুকু খাইতে পারে ওইটুকুই দিবেন। 1 গ্রাম ভিটা প্লাস 1 লিটার পানিতে। ও রাতে আর সকালে, দুপুরে দেওয়া যাবে না। পটগুলো আগে ধুয়ে নিয়েছিলাম, আমি শুধু ভরাবো এগুলা। ভিটামিনটা অনেক ভালো কাজ করে মুরগির প্যারালাইজড ছোট, এটা থেকে রোধ করে। আমি যতদিন থেকে মুরগি পালতেছি এই ভিটামিনটা ব্যবহার করি, অনেক ভালো কাজ করে মোটামুটি। আর যদি মুরগির বাচ্চা পাতলা পায়খানা করে তাহলে দরকার নেই, পাতলা পায়খানা করলে এটা দিবেন না, যেহেতু ভিটামিন। সুতরাং সকাল এবং রাত ব্যবহার করবেন। ভিটা প্লাসটা অনেক ভালো কাজ করে। আমি যতদিন ধরে খামার করতেছি, বোর্ডিংয়ের 3 দিন অ্যান্টিবায়োটিক দেওয়ার পরে থায়ামিনটা ব্যবহার করি। মোটামুটি অনেক ভালো কাজ করে। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর আমার পেজে খামার সম্পর্কিত সকল ভিডিও দেওয়া আছে, গরু এবং মুরগির খামারের ভিডিওগুলো দেখবেন। ভালো লাগলে পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।